আসসালামু আলাইকুম, ফুড ট্যাঙ্কার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ঘুরতে চলে আসছি। এটা আমাদের বাসা থেকে একটু কাছেই। জায়গাটার নাম হচ্ছে মোরকুন। জায়গাটা খুবই সুন্দর। এখন রাস্তা খারাপ, কারণ রাস্তা ঠিক করছে। আগে রাস্তাটা ভালো ছিল, মাঝখানে একটু খারাপ হয়ে গেছে, এই কারণে এখন আবার ঠিক করছে। এগুলো হচ্ছে ধর্মজাল, দেখতে পাচ্ছেন। এটা তুরাগ নদীর একটা শাখা। এটা বিল বলতে পারেন, কারণ বাদ দিয়ে ফেলছে। এখন অনেক প্রজেক্ট করেছে। এই যে ধর্মজাল, মাছ ধরে, মাঝে মাঝে এখান থেকে আমরা মাছ নিয়ে যাই। অনেক মানুষ আসে এই জায়গায় ঘুরতে। জায়গাটা খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে। আজকে শুক্রবার, তো এখানে অনেক মানুষ ঘুরতে আসছে। এখন 4:30 বাজে। তো শীতকাল যেহেতু, সময় খুব দ্রুত চলে যায়, অনেকেই আসে এখানে ঘুরতে। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, লাল নীল সবুজ ড্রেস করা। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি সামনে। সামনে আমার এক কাজিনের বাসা, ওখানেও যাবো একটু। যার পথে মাছ পড়বে, ট্রাই করবো আপনাদেরকে দেখানো। এখানে সব দেশি মাছ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন পানি। বর্ষাকালে এই জায়গাতে আমরা নৌকা দিয়ে পার হয়েছি। এই তো কদিন আগের কথা, নৌকা ট্রলার চলছে। এই তো তুরাগ নদী। এখানে শীতকালে এখন শুকিয়ে যাবে, সবজি চাষ হবে, শীতের সব সবজি তখন আরো সুন্দর লাগবে। আশা করি আপনাদেরকে দেখাবো তখন, হয়তো ভালো লাগবে আপনাদের। চলুন আরো সামনে যেতে থাকি। এই যে পুরো গ্রাম, শীতকালে যে পরিবেশগুলি খুবই ভালো লাগে, বর্ষাকালেও লাগে। যখন যে ওয়েদার খুব সুন্দর লাগে। আজকের যে শীতের সবজি দিয়েছে, এই যে দেখেন লাউ ক্ষেত, খুব ভালো লাগে। আমরা শীতের সেটা থেকে তুলে নিয়ে যাই। অনেক সবজি বাগান হবে এখানে কদিন পরে। অলরেডি বোনা শুরু হয়ে গেছে। তাল গাছ, খুব ভালো লাগে আমার। গ্রামের দোকানে আড্ডা চলছে।